Good morning, my dear students. I welcome you all from the core of my heart. Hope that you all are well in this pandemic situation, and I am also well by the grace of Almighty Allah. In my previous class, I discussed articles. Definition of articles and the use of indefinite articles. Today we will discuss on definite articles, the rules of definite articles, and we will practice articles today. Assalamu alaikum, sir. Walaikum salam. Now we are going to share my screen. Welcome to virtual class of ACC English arranged by Mahmudpur Kendriya College. You know that we are passing through a critical situation. Therefore, physical class where students and teacher communicate with each other face to face isn't feasible at this pandemic situation. Therefore, our honorable principal, Professor Syed Jafar Ali, always motivates us, patronizes us, and gives all types of logistic support to take online class to continue your regular studies. Therefore, all the teachers of Mahmudpur Kendriya College is taking their English class, and I am also taking my English class. You know that in our previous class we discussed articles, use of articles. Today this is our second lecture on article. In our first class, we discussed on how to use indefinite article a or an. Today, we'll discuss the definite article the. Here in the screen, you all see that the definite article the. We use the in front of all nouns. It doesn't matter whether the nouns are singular, plural, countable, or uncountable. So, you do not hesitate whether it is singular or plural, whether it is countable or uncountable noun, to describe something or something specific or unique. You have to use the, whether it is singular noun or plural nouns, or whether it is countable nouns or whether it is uncountable nouns. For example, the earth, we know that this is unique. This is the only one. The world, unique. The sky, the air, the weather. These are specific and unique. Let's see another slide. The definite article is the word the. It is used before a noun to specify it as something previously considered. That means something is told previously, and you what someone is mentioning, you know that what that person is going to mention. অর্থাৎ কোন ব্যক্তি কোন বিষয় সম্পর্কে আগে একবার বলেছিল কোন একটা বিষয়, যখন ওই বিষয়টা যখন আবার বলবে তখন তুমি বুঝতে পারবে যে কোন বিষয়টাকে নির্দেশ করছে, তখন দ্বিতীয়বার যখন বলবে অর্থাৎ পুনর্বার যখন বলবে পিছনের কথা আবার তখন বুঝতে পারবে ওই জিনিসটা, তখনই ওই হয়ে গেলেই হয়ে যাবে দা, দায়ের ব্যবহার হয়ে যাবে।
এখন আমরা এই এক্সাম্পল গুলো দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাবে going to use the we use the after you have talked about it the first time অর্থাৎ একবার বলা হয়েছে পরের বার যখন বলবে তখন দেওয়া হয় দেখো প্রথম সেন্টেন্সটা দেখো this is a dog এই হয় একটা কুকুর দেখো this is a dog দেখো this is the dog বলি নাই অর্থাৎ এই হয় একটা কুকুর অর্থাৎ কোন কুকুরটা সম্পর্কে বলতেছে তুমি কিন্তু জানো না প্রথমে বলতেছে এই যে এইটা একটা কুকুর তারপরে কি বলছে the dog is brown এই কুকুরটা কি কালো রঙের এই সরি ব্রাউন বাদামি রঙের দেখো পরের বার কিন্তু এ ডগ ইজ ব্রাউন বলেনি কারণ কি ওই ডগটাকেই বলতেছে যেই ডগটা যেই কুকুরটা এই মাত্র আমি দেখিয়েছি ওই কুকুরটা সম্পর্কে বলা হচ্ছে এই কুকুরটার রংটা কেমন তখন কি বলছে দা ডগ ইজ ব্রাউন প্রথমবার বলা হয়েছে যে এটা একটা কুকুর যখন আবার ওই কুকুরটা সম্পর্কে বলা হচ্ছে তখন বলছে এটা রংটা কেমন দেখো দা ডগ ইজ ব্রাউন তারপরেটাতে দেখো ইউজ দা When the person you are talking to already knows what you are talking about. অর্থাৎ কোনো ব্যক্তি অথবা কোনো বস্তু বা কোনো ঘটনা সম্পর্কে তুমি যেটা বলছো সেটা যদি ওই ব্যক্তি জানে আগে থেকেই জানে যে কার কথা বলছো বা কোন বস্তু সম্পর্কে বলতেছো বা কোন স্থান সম্পর্কে বলতেছো বা কোন ঘটনা সম্পর্কে বলছো সে যদি আগে থেকেই জানে তাহলে ওখানে দা ব্যবহার করতে হবে এখন দেখো এখানে উদাহরণ I'm going to the bank. I'm going to the bank. আমি ব্যাংকটিতে যাচ্ছি এখন কোন ব্যাংকটিতে যাচ্ছ নিশ্চয়ই যে বলছে যাকে বল যে শুনছে সে জানে যে কোন ব্যাংকে যাবে ব্যাংক তো অনেক প্রকার ব্যাংক আছে কিন্তু কোন ব্যাংকে যে সে যাবে যে ব্যক্তিটা শুনছে সে জানে যে সে ওই অমুক ব্যাংকে যাবে অর্থাৎ সে আগে থেকেই জানে আসসালামু আলাইকুম একদম ওয়ালাইকুম সালাম আর সালাম দিতে হবে না এখন যারা আছো চুপচাপ জয়েন করো আসসালামু আলাইকুম দেয়ার ইজ সামওয়ান নকিং এট দা ডোর কেউ দরজায় অর্থাৎ কি নক করছে অর্থাৎ শব্দ করছে ইট মাস্ট বি দা কম্পিউটার রিপেয়ারম্যান এটা হতে পারে অবশ্যই ওই কম্পিউটার মেরামতকারী ব্যক্তিটা অর্থাৎ দেখো এখানে এই ডোরটাতে মানে দরজাটা কোন দরজাটা আমরা জানি যে বাহিরের দরজা যে গেট দিয়ে প্রবেশ করার যে দরজাটা প্রথম যে ওই দরজাটা কেউ হচ্ছে নক করছে অর্থাৎ শব্দ করছে এই সাড়া দেওয়ার জন্য আবার কি বলছে আমি জানি এই লোকটা নিশ্চিত কম্পিউটার মেরামতকারী লোক এসেছে অর্থাৎ দেখো যে অলরেডি নোজ মানে কি ইতিমধ্যে জানে যে কোন ব্যক্তি বা কোন ঘটনা বা কোন বিষয় সম্পর্কে বলা হচ্ছে যদি ইতিমধ্যে জানে তখন সেখানে ব্যবহার করতে হবে সেই নাউনের পূর্বে দা ব্যবহার করতে হবে দা ব্যবহার করা যাবে সিঙ্গুলার নাউন প্লুরাল নাউন কাউন্টেবল নাউন আনকাউন্টেবল নাউন সব ক্ষেত্রে ব্যবহার করা যাবে উই ইউজ দা হোয়েন ইউ টক About general places, nature like the lake, the mountains, the ocean, the beach, etc. অর্থাৎ সাধারণ যে স্থানগুলো আছে প্রকৃতি নেচার প্রকৃতির মধ্যে সেইগুলোর ক্ষেত্রে এই দা ব্যবহার করা হয় সাধারণত দেখো দা লেক লেক মানে হ্রদ হ্রদের পূর্বে দা ব্যবহার করা হচ্ছে মাউন্টেন্স মাউন্টেন্স মানে পর্বত শ্রেণী ঠিক আছে পর্বত শ্রেণীর পূর্বে ব্যবহার করা হচ্ছে দা ওশান ওশান মানে এই মহাসাগর সাগর মহাসাগর ওশান সি এইগুলোর ক্ষেত্রে কি ব্যবহার করা নদী রিভারের পূর্বে এই এই দা ব্যবহার করা হয় দা বিচ বিচের পূর্বে দা ব্যবহার করা হয় দেখো লেটস গো টু দা বিচ আই লাভ টু ক্যাম্প ইন দা মাউন্টেন্স আনাদার রুলস উই ইউজ দা হোয়েন উই ইউ আর টকিং অ্যাবাউট সামথিং দ্যাট There is only one of and everyone knows about it. অর্থাৎ দা ব্যবহার করা হয় আর কোথায় দেখো আমরা যেই সমস্ত বিষয় যেটা একটাই আছে মাত্র এবং এটা সবাই জানে যে ওটা দ্বিতীয়টা নাই একটাই আছে তখন কি হবে এখানে দা ব্যবহার করা হয় এখানে উদাহরণ দেওয়া হয়েছে দা স্কাই আকাশ আকাশ একটাই দা আর পৃথিবী একটাই দা স্টার্স হ্যাঁ গ্রহ এই যে নক্ষত্রগুলো অ্যাজ এ গ্রুপ How many people are there on the earth? পৃথিবীতে কতগুলো দেখো আর্থ এর পূর্বে দা বসছে দা স্কাই ইজ সো বিউটিফুল টুডে আকাশটা অত্যন্ত সুন্দর আছে দেখো এই জিনিসগুলো একক অদ্বিতীয় এবং আমরা সবাই জানি এটা একটাই আছে সুতরাং এখানে দা এর ব্যবহার করতে হয় নাও উই আর গোয়িং টু নেক্সট স্লাইড
uses of definite articles. Uses means using. অর্থাৎ ব্যবহার definite articles এর ব্যবহার গুলো এখানে দেখা যাচ্ছে কোথায় কোথায় হয়। এখানে আমি একটা চার্ট করেছি, এই চার্টটা তোমরা ছবি তুলে রাখতে পারো, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এটা খুবই ইম্পর্টেন্ট। বিজনেস, হ্যাঁ, প্রথমেই দেখো সুপারলেটিভস। আচ্ছা সুপারলেটিভস কি ডিগ্রির কথা বলা হচ্ছে? ডিগ্রি আমরা জানি আগে দেখেছি, ডিগ্রি তিন প্রকার, পজিটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি এবং সুপারলেটিভ। পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রি, এই তিনটা ডিগ্রি আছে। অর্থাৎ এই ডিগ্রি কিসের ডিগ্রি? অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ আছে না, এই পার্টস অফ স্পিচ অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ এর তিন টা গ্রেড করা যায়। আচ্ছা কথা বন্ধ করো সবাই, মিউট করে নাও, মিউট করে কথা বলো। দেখো অর্থাৎ ডিগ্রি হচ্ছে মানে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ তো বলে হয় না, সঠিক উত্তর হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ এর তিনটা ফর্ম আছে, গ্রেডেবল অ্যাডজেক্টিভ এর তিনটা ফর্ম, গ্রেড করা যায় স্তর তিনটা, অর্থাৎ স্বাভাবিক স্তর, অধিকতর, আর একটা হচ্ছে সর্বোচ্চ, এরকম ভাগ করা থাকে তিনটা স্তরে। সুপারলেটিভ মিন সর্বোচ্চ, সুপারলেটিভ সর্বোচ্চ। অর্থাৎ দেখো এরকম বলা হয় যে গুড এটা হচ্ছে সাধারণ, বেটার অধিকতর ভালো, বেশ সর্বোচ্চ, অর্থাৎ এরকম তিনটা ভাগে। এটা সর্বোচ্চ মানে সুপারলেটিভ, সেই সুপারলেটিভ অ্যাডজেক্টিভ এর পূর্বে দা বসবে, সবসময় দা বসবে, এটা খেয়াল রাখতে হবে। সুপারলেটিভ উদাহরণটা দেখো, এভারেস্ট ইজ দ্য হাইয়েস্ট মাউন্টেন ইন দ্য ওয়ার্ল্ড। দেখো এভারেস্ট এর পূর্বে দা বসবে না, অর্থাৎ একটা পর্বত হলে দা হবে না, কিন্তু অনেকগুলো পর্বত মিলে মাউন্টেইনস যদি হয়, মাউন্টেইন হলে হবে না, মাউন্টেইনস মানে পর্বত শ্রেণী গুলো হলে, একত্রে অনেকগুলো পর্বত থাকলে তাকে বলা হয় পর্বতমালা, পর্বতমালা হলে সেখানে দা হবে, কিন্তু শুধু একটা পর্বত বুঝালে সেখানে দা হবে না। এভারেস্ট ইজ দ্য হাইয়েস্ট মাউন্টেইন ইন দ্য ওয়ার্ল্ড। দেখো হাইয়েস্ট, হাইয়ার কম্পারেটিভ কি হাইয়ার, আর সুপারলেটিভ হাইয়েস্ট, হাইয়েস্ট এটা হচ্ছে সুপারলেটিভ অ্যাডজেক্টিভ, তার পূর্বে দা বসবে অবশ্যই, না দিলে ভুল হবে। তারপরে দেখো ইনহ্যাবিটেন্টস অফ এ কান্ট্রি, অর্থাৎ কোন দেশের নাগরিক, ঠিক আছে, তখন কি হবে? তার পূর্বে দা বসবে, অর্থাৎ কোন জাতির পূর্বে দা বসবে, হ্যাঁ দেখো এখন অর্থাৎ কোন দেশের কোন জাতির পূর্বে দা বসবে, কিন্তু সেই ভাষার পূর্বে দা বসবে না। আমরা যদি বলি দা বাংলাদেশি স্পিক ইন বাংলা, অর্থাৎ বাংলাদেশিরা বাংলায় কথা বলে। আবার যদি বলি দা ফ্রেঞ্চ স্পিক ইন ফ্রেঞ্চ, দা ফ্রেঞ্চ জাতিটার নামও হচ্ছে একই বানান ফ্রেঞ্চ, আবার ভাষার নামও ফ্রেঞ্চ, অর্থাৎ খেয়াল করতে হবে কোনখানে ভাষা আর কোনখানে জাতি। দা ফ্রেঞ্চ মানে ফরাসিরা, অর্থাৎ প্রথম যে ফ্রেঞ্চ লেখা এটা হচ্ছে জাতিকে বুঝাচ্ছে, ভাষাকে বুঝাচ্ছে না, তখন প্রথমটা প্রথম ফ্রেঞ্চ এর পূর্বে দা হবে। আবার স্পিক ইন ফ্রেঞ্চ, অর্থাৎ ভাষার পূর্ব ফ্রেঞ্চ, পরেরটা ফ্রেঞ্চ লেখা, ওখানে দা বসবে না, দা বসলে ভুল হবে, ওখানে নো আর্টিকেল। এইভাবে অর্থাৎ চায়না, দ্য চাইনিজ স্পিক ইন মান্ডারিন,
চাইনিজরা মান্দারিন ভাষায় কথা বলে। হোলি বুকস অর্থাৎ পবিত্র যে ধর্মগ্রন্থগুলো আছে, পবিত্র গ্রন্থগুলো, অথবা যেটা বলা হয় সুপ্রিয় শিক্ষার্থী, এখন শোনা যাচ্ছে? সুপ্রিয় শিক্ষার্থী, জি স্যার। হ্যাঁ হ্যাঁ, আবার বলুন। জি স্যার, আজকে আমার ওয়াইফাই চলে গেছে, তো ডাটা দিয়ে করছি, এই জন্য মনে এরকম ডিস্টার্ব দিচ্ছে। হোলি বুকস অর্থাৎ পবিত্র যে ধর্মগ্রন্থগুলো আছে, দা বাইবেল, খ্রিস্টিয়ানদের যে বাইবেল, তারপর দা ভগবত গীতা, অর্থাৎ দেখো গীতার পূর্বে দা বসবে, তারপর দা হোলি কোরআন, দা কোরআন, কোরআন শরীফ, অর্থাৎ এইগুলো পবিত্র ধর্মগ্রন্থ। আবার আছে বৌদ্ধদের দা ত্রিপিটক, অর্থাৎ এইগুলো, এই সমস্ত বিখ্যাত যে পবিত্র গ্রন্থ আছে তাদের পূর্বে দা বসবে। আবার আছে মহাকাব্য, মহাকাব্যকে ইংলিশে বলা হয় এপিক। মহাকাব্য, মহাকাব্যকে ইংলিশে বলা হয় এপিক, অর্থাৎ যে দা ইলিয়াড, দা রামায়ণ, মহাভারত, তারপরে এই যে এইগুলো যে এই যে বড় বড় যে, তারপরে এই মীর মশাররফ হোসেনের একটা ছিল, ওটার নাম যেন কি, আচ্ছা, তারপরে হচ্ছে যে ফেরদৌসী রচিত শাহনামা, অর্থাৎ যে এপিক, মহাকাব্যের পূর্বে দা বসবে। ঠিক আছে, উপন্যাসের পূর্বে দা বসবে না, কিন্তু মহাকাব্য এপিক বোঝালে তার পূর্বে দা বসবে। নেচার, প্রকৃতি, প্রকৃতির মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলো, প্রকৃতির মধ্যে সব জিনিসটা দেখো, দা আর্থ, দা সান, দা স্কাই, দা স্টার্স, দা মুন, এইগুলো হচ্ছে প্রকৃতির অংশ, এদের পূর্বে, আবার এগুলো ইউনিক, অতুলনীয় এবং একটাই আছে, সুতরাং এদের পূর্বে দা বসবে। রিভার্স, নদীর পূর্বে, দা গঙ্গাস, দা পদ্মা, দা টেমস, টেমস হচ্ছে ইংল্যান্ডের নদী, থাকে দা সিন, ফ্রান্সের নদী, ঠিক আছে, তারপরে বাংলাদেশের আছে দা পদ্মা, দা মেঘনা, দা যমুনা, ঠিক আছে, এইগুলো অর্থাৎ নদীগুলোর পূর্বে দা বসবে। দা নাইল, নীল নদকে বলা হয় দা নাইল, ঠিক আছে, দা অ্যামাজন, অ্যামাজন রিভার, ঠিক আছে, দা ফোরাত, দা টাইগ্রিস, দা ইউফ্রেটিস, সিস অ্যান্ড ওশান, অর্থাৎ সি সাগর, অ্যান্ড ওশান মিন্স মহাসাগর, সাগর, নদী, সাগর, উপসাগরের পূর্বে দা বসবে, পুকুরের পূর্বে কিন্তু দা বসবে না, ঠিক আছে, নদী, সাগর, উপসাগর, এদের পূর্বে দা বসবে। যেমন দা অ্যারাবিয়ান সি, দা প্যাসিফিক ওশান, ঠিক আছে, দা আটলান্টিক ওশান, দা ক্যারিবিয়ান সি, ঠিক আছে, এই ধরনের তাদের পূর্বে দা বসবে। তার উপসাগর আছে, উপসাগরকে ইংলিশে কি বলে, বে বলা হয়, বে, ঠিক আছে, বে, যেমন দা বে অফ বেঙ্গল, বে মিন্স উপসাগর, উপসাগরের পূর্বে বে বস, দা বসবে, দা বে অফ বেঙ্গল। তারপরে আছে আর একটা আছে উপসাগর, সেটাকে বলা হয় গালফ, হ্যাঁ, দা পার্সিয়ান গালফ, অর্থাৎ পারস্য উপসাগর, হ্যাঁ, অর্থাৎ উপসাগর বুঝালে পারে তার পূর্বে দা বসবে। আবার সি আছে দা অ্যারাবিয়ান সি, আরব উপসাগর, হ্যাঁ, অ্যারাবিয়ান সি, আরব সাগর, অর্থাৎ এইগুলো সাগর, উপসাগর, তারপরে কি মহাসাগর, সমুদ্র, অর্থাৎ নদী, এদের পূর্বে দা বসবে। তারপরে আছে মনুমেন্টস, অর্থাৎ এই যে মনুমেন্টস মিন স্মৃতিচিহ্ন বা স্মৃতি উপ, মনুমেন্টস, ঠিক আছে, স্মৃতিস্তম্ভ, স্মৃতিস্তম্ভ, যেমন দা তাজমহল, স্মৃতিস্তম্ভ, কারণ স্মৃতি করে এটা বানানো হয়েছে স্মৃতিতে, হ্যাঁ, মমতাজ বেগমের নামে এই তাজমহলটা স্মৃতিস্তম্ভ হিসেবে করা হয়েছে, তার পূর্বে দা হবে। দা রেড ফোর্ট, এটা হচ্ছে স্মৃতিস্তম্ভ করে রেড ফোর্ট, দা আইফেল টাওয়ার, স্মৃতিস্তম্ভ করে এটা করা। তারপরে আছে নিউ ইয়র্কে আছে কি, রোডস দ্বীপে আছে ইম্পর্টেন্ট পজিশন, অর্থাৎ গুরুত্বপূর্ণ পদ, অর্থাৎ যে সমস্ত গুরুত্বপূর্ণ পদ কোনো প্রতিষ্ঠানে বা কোনো দেশে একটাই থাকে, সেই সমস্ত
পজিশনে তাদের পূর্বে দা হয় যেমন আমরা জানি যেমন দেশের প্রেসিডেন্টের পদ একটাই দা প্রেসিডেন্ট একটাই দা প্রাইম মিনিস্টার একটাই পদ ঠিক আছে তারপরে দেখো এই যে আবার আছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ঠিক আছে এই যে বিশ্ববিদ্যালয়ের প্রধানকে বলা হয় চ্যান্সেলর দা চ্যান্সেলর ঠিক আছে দা ভাইস চ্যান্সেলর এইগুলো আবার দেখো কলেজে কি বলা হয় তাকে বলা হয় এই অধ্যক্ষ মানে দা প্রিন্সিপাল আবার স্কুলের বলা হয় হেডমাস্টার দা হেডমাস্টার তোমরা কিন্তু এখন যে তোমাদের পজিশন অর্থাৎ তোমরা এখন কলেজ পর্যায়ে আছো কেউ কিন্তু হেডমাস্টার লিখবে না কলেজে কোনো হেডমাস্টার হেড প্রিন্সিপাল থাকে না একটাই প্রিন্সিপাল প্রিন্সিপালের পূর্বে হেড হেড হয় না শুধু প্রিন্সিপাল দা প্রিন্সিপাল এটা খেয়াল রাখবে আর মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট অর্থাৎ কি এই যে বাদ্যযন্ত্র অর্থাৎ গান বাজনা করে যে সমস্ত বাদ্যযন্ত্রের সাহায্যে সেই বাদ্যযন্ত্রের ক্ষেত্রে দা বসে সাধারণত দেখো দা ভায়োলিন ভায়োলিন বেহালা দা গিটার গিটার দা ফ্লুট ফ্লুট প্রিন্স বাঁশি দা হারমোনিয়াম হারমোনিয়াম ঠিক আছে এইগুলো অর্থাৎ বাদ্যযন্ত্রের পূর্বে অর্থাৎ গান বাজনা করার পূর্বে যে যন্ত্রগুলো ব্যবহার করা হয় সেখানে দা হবে তারপরে দেখো নেমস অফ ডিরেকশন অর্থাৎ দিক অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ হ্যাঁ তারপরে কি উধ অধ আমরা সাধারণত এই চারটা দিকই জানি বেশিরভাগ কিন্তু দিক হচ্ছে দশটা দিক পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই চারটা দিক না আরো আছে ছয়টা দিক একটা আছে উপরে উপরে বলা হয় ঊর্ধ্ব আর নিচের দিকে মাটির নিচে ওটাকে বলে অধ তারপরে আছে এই যে এই পশ্চিম এবং হচ্ছে যে দক্ষিণের মাঝখানে মাঝামাঝি একটা ওখানে একটা আছে এরকম ওদেরকে বলা হয় ঈশান বায়ু অগ্নি ঠিক আছে ঈশান বায়ু নৈরুত অগ্নি অর্থাৎ এই নামগুলি সাধারণত অপরিচিত সাধারণত ব্যবহার করা হয় কম এই সাধারণভাবে এইগুলো সাধারণত এই যে যারা জিওগ্রাফিক্যাল বিষয়ে কাজ করে অথবা এই সেনাবাহিনী তার অর্থাৎ ডিফেন্সের লোকরা সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী এরা ব্যবহার করা করে থাকেন ওই দিকগুলো অর্থাৎ আর বাকিগুলো বেশি তারপরে দেখো কান্ট্রিজ উইথ প্লুরাল নেমস অর্থাৎ যে সমস্ত দেশগুলো আছে যাদের নামগুলো প্লুরাল সুপ্রিয় শিক্ষার্থী নেটওয়ার্ক আবার ডিস্টার্ব দেয় শোনা যাচ্ছে কি সুপ্রিয় শিক্ষার্থী শোনা যাচ্ছে কি হ্যাঁ ঠিক আছে জি স্যার জি স্যার ঠিক আছে জি স্যার শোনা যাচ্ছে ঠিক আছে ধন্যবাদ আচ্ছা কিন্তু হালকা বেজে বেজে শোনা যাচ্ছে স্যার ঠিক আছে আবার বলি তাহলে আচ্ছা এই সঙ্গীতের যন্ত্রপাতির পূর্বে দা বসবে অর্থাৎ গান বাদ্য করার জন্য যে যন্ত্রপাতি ব্যবহার করা হয় তাদের পূর্বে দা বসবে তারপর দিকের নাম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দা ইস্ট দা নর্থ দা সাউথ দা ওয়েস্ট অর্থাৎ এই দিকগুলোর পূর্বে দা বসবে তারপরে কান্ট্রিজ উইথ প্লুরাল নেমস অর্থাৎ এখানে এটা না বলে আমি বলি কয়েকটা দেশের নাম বলি এদের পূর্বে দা বসে দা ফিলিপাইন্স দা ওয়েস্ট ইন্ডিজ আর একটা হচ্ছে দা পাঞ্জাব ফিলিপাইন্স ওয়েস্ট ইন্ডিজ দা পাঞ্জাব আর কয়েকটা দেশের নাম বলি দা নেদারল্যান্ডস নেদারল্যান্ডের সাথে এস আছে নেদারল্যান্ডস তারপরে আছে অর্থাৎ ইউনাইটেড নাম হলেই দা হবে ইউনাইটেড নামে দেখো আমার জানা মতে তিনটা আছে একটা হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা আর একটা হচ্ছে ইউনাইটেড কিংডম দুটো গেল আর একটা হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ ইউনাইটেড আরব আমিরাতকে সংক্ষেপে কি বলা হয় ইউএই আর ইউনাইটেড কিংডম কে ইউকে আর ইউএসএ কে সরি ইউনাইটেড আমেরিকাকে দেখো ইউএসএ বলা হয় অর্থাৎ সংক্ষেপে ইউ দিয়ে এরকম তিনটা নাম আছে এদের পূর্বে দা বসবে এটা খেয়াল রাখতে হবে এবং ওই নামগুলো দা নেদারল্যান্ডস দা ফিলিপাইন্স দা ওয়েস্ট ইন্ডিজ তারপর দা পাঞ্জাব অর্থাৎ এই কয়টা দেশ তোমার মনে রাখতে হবে খুব বেশি না অন্য দেশের পূর্বে দা বসবে না অর্থাৎ এই কয়টা দেশ মাত্র মনে রাখবে এই পাঁচ সাতটা দেশের নাম আচ্ছা ওয়ার্ড সাসেস লাস্ট এন্ড নেক্সট ঠিক আছে কোন এই ফ্রেজের মধ্যে কোন শব্দের পূর্বে যদি লাস্ট থাকে ঠিক আছে এরকম শুধু লাস্ট ফ্রেজ বা লাস্ট কোন এরকম নেক্সট দিয়ে মনে রাখবে দা লাস্ট ফ্রেজ দা নেক্সট ক্যান্ডিডেট অর্থাৎ এই নেক্সট বা লাস্ট দিয়ে কোন ফ্রেজ হলে অর্থাৎ শব্দগুচ্ছ হলে সেখানে সাধারণত দা বসে সাধারণত আবার দেখো অর্ডিনাল নাম্বার অর্ডার অর্থাৎ প্রথম পজিশন দ্বিতীয় দ্বিতীয় পজিশনে আছে তৃতীয় পজিশনে এরকম এখানে দা হবে
যেমন প্রথম পজিশন অর্জন করেছে সে দ্বিতীয় স্থান অর্জন করেছে এর ক্ষেত্রে অর্ডার অর্থাৎ কি ক্রম বা ধাপ বোঝাচ্ছে তাহলে ওখানে দা হবে দ্য ফার্স্ট এডিশন দ্য সেকেন্ড এডিশন দ্য ফার্স্ট রো দ্য সেকেন্ড রো রো মিন্স সারি রো মিন্স সারি প্রথম সারিতে বসেছে দ্বিতীয় সারিতে বসেছে আর ফার্স্ট এডিশন মানে প্রথম প্রকাশ দ্বিতীয় সম্পাদন তৃতীয় সম্পাদন এরকম এখানে আমাদের দা ব্যবহার করা হয় আচ্ছা তারপরে আমরা নেক্সট অংশতে যাই এটা খুব ছোট দেখা যাচ্ছে না মনে হয় দেখা যাচ্ছে না ভালো না একটু ছোট ছোট এই পুরোটা আটাতে যে এরকম অবস্থা এটা একটু ইন্টারনেট থেকে নিয়েছিলাম যা হোক এটা তাহলে পরে আমরা স্কিপ করে যাই ঠিক আছে এটা স্কিপ করে যাই তারপরে আচ্ছা মুখে মুখে বলি আমি এটা ভালোভাবে দেখা যায় না আচ্ছা যা হোক আমি একটু বলি আগেরটার কথা বলি এই দা এর যে ব্যবহারটা আরো কিছু আছে যেটা এখানে লেখা নেই আমি বলি সেটা হচ্ছে যদি কোনো স্থানের নাম অর্থাৎ রোডের অর্থাৎ সড়কের নামের নামের সাথে রোড কথাটা লেখা থাকে অর্থাৎ ইংলিশে কোনো একটা সড়কের সাথে রোড লেখা থাকবে তখন সেখানে দা হবে ঠিক আছে যদি বলা হয় মিরপুর রোড রোড মিরপুর আছে মিরপুর বললে হবে না মিরপুরের সাথে যদি রোড কথাটা লেখা থাকে আর ও ইডি রোড তাহলে সেই রোড কথাটা আলা শব্দের গুচ্ছের পূর্বে দা হবে দা মিরপুর রোড ঠিক আছে দা কাজী নজরুল ইসলাম এভিনিউ ঠিক আছে এভাবে অর্থাৎ রোড বা এভিনিউ যদি লেখা থাকে সেখানে দা হবে এখানে কিছু এই এক্সাম্পল দেয়া আছে আর্টিকেলের কুইজ গুলো লেখা আছে দেয়া আছে তোমরা এটা দেখতে পারো বা ছবি তুলে রাখো এটা কাজে দিবে তোমাদের জাস্ট এটা আমি একটা নমুনা নিয়ে এসেছি এখানে এটা সবাই স্ক্রিনশট দিয়ে রাখো গোলা গোলা লাগতেছে মানে বুঝা যাচ্ছে না স্পষ্ট ভালো বুঝা যাচ্ছে না জি স্যার এখন বুঝা যাচ্ছে স্যার একটু সময় লাগে তো অনেক সময় যে নেটওয়ার্কে এই জন্য তো একটু হ্যাঁ এখন দেখো এখন বুঝা যাচ্ছে জি স্যার ছবিটা তুলে রেখে দাও এটা জি স্যার জি স্যার হ্যাঁ আমরা এখানে এই আমাদের আর সম্ভবত 10 মিনিট মতো আছে যা হোক আমরা আসি অর্থাৎ এই এই এটা দেখা যাচ্ছে কি সুপ্রিয় শিক্ষার্থী জি না স্যার জি না স্যার জি না স্যার খোলা খোলা দেখা যাচ্ছে স্যার দাঁড়াও দাঁড়াও আসবে এখন নিয়ে আসতেছি এই যে এখনো আসছে এখনো গোলা এখনো গোলা স্যার এখন হালকা হালকা আসছে স্যার হালকা হালকা আসছে না সময় লাগবে মনে স্যার এখনো ঘোলা দেখা যাচ্ছে তেমন স্পষ্ট না ঠিক আছে দাঁড়া আচ্ছা তাহলে মুখে বলি ঠিক আছে দাঁড়া এখন আসছে স্যার
এখন আসতেছে না ঠিক আছে বলেন স্যার জি স্যার মুখেই বলেন হ্যাঁ আচ্ছা দেখো হ্যাঁ চন্দ্রিমা লেক বলা হয় ইংলিশে বলে ক্রিসেন্ট লেক লেক নাম নাম থাকলে পারে তার পূর্বে দা বসবে ঠিক আছে দা লেক সুপিরিয়র দা লেক বৈকাল দা লেক কাস্পিয়ান দা ক্রিসেন্ট লেক ক্রিসেন্ট লেক আমাদের এই যে সংকেত ভবনের সামনে যে লেক এটা আর কোথায় দেখো বসে না দা বসে না যেমন ভাষার নামের পূর্বে কোন আর্টিকেল অর্থাৎ দা বসবে না ঠিক আছে তারপরে দিন মাস নামের পূর্বে দা বসবে না তারপরে হচ্ছে কোন রোগ হলো রোগ মানে ফেভার ঠিক আছে অথবা পালজি পক্ষাঘাত ঠিক আছে অথবা জন্ডিস কোন রোগ বালায়ের পূর্বে দা বসবে না ঠিক আছে তারপরে দেখো সৃষ্টিকর্তার নামের পূর্বে দা বসবে না অর্থাৎ মুসলমানদের সৃষ্টিকর্তা আল্লাহ হ্যাঁ তারপরে যে খ্রিস্টানদের হিন্দুদের গড বলা হয় এদের পূর্বে অর্থাৎ সৃষ্টিকর্তা আল্লাহ বা গড এদের পূর্বে দা বসবে না তারপরে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে শরীরের মনে করো হ্যান্ড হ্যাঁ তারপরে নোজ ইয়ার হেড লেগ অর্থাৎ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এবং পোশাক পোশাক আশাকের পূর্বে দা বসবে না তারপরে দেখো সাধারণ যানবাহন সাধারণ ভ্রমণ হলে পরে দা বসবে ভাই আমরা সবাই একটু মিউট করে রাখি ভাই হ্যাঁ সবাই একটু মিউট করে দেখো আচ্ছা এই সাধারণ যানবাহনের পূর্বে দা বসবে না কিন্তু বড় বড় যানবাহনের পূর্বে দা বসবে ঠিক আছে যেমন মনে করো কোন মনে করো এই বড় কোনো ট্রেন ঠিক আছে ট্রেন গুলো আছে ট্রেনের নাম একটা আছে দা উপকূল এক্সপ্রেস অর্থাৎ ওই রকম বড় ট্রেন আছে তাদের নামের পূর্বে এক্সপ্রেস আছে দা উপবন এক্সপ্রেস ঠিক আছে অর্থাৎ এরকম নীলমণি এক্সপ্রেস ঠিক আছে এরকম লালমণি এক্সপ্রেস অর্থাৎ এক্সপ্রেস গুলো বড় বড় যে রেলের যে এই এই যে নামগুলো আছে সেখানে দা বসবে আবার দেখো এই যে জাহাজ বড় বড় যে নদীতে শিপ গুলো আছে না শিপ জাহাজ এদের পূর্বে দা বসবে কিন্তু ছোট ছোট নৌকা টৌকা ট্রলার এগুলার পূর্বে দা বসবে না লঞ্চ টঞ্চ লঞ্চ এগুলার পূর্বে দা বসবে না কিন্তু বড় বড় জাহাজ ওশান লাইনার তারপরে এই যে ট্রেন তারপর বিমান গুলো বড় বড় এদের পূর্বে দা বসবে ঠিক আছে দা ইন্ডিয়ান এয়ারওয়েজ দা ব্রিটিশ এয়ারওয়েজ ঠিক আছে অর্থাৎ দা মালয়েশিয়ান এয়ারওয়েজ অর্থাৎ এই ধরনের যে এয়ারওয়েজ গুলো আছে এদের পূর্বে দা বসবে আবার এরকম ট্রেনের যে বিভিন্ন নাম আছে তাদের পূর্বে দা বসবে তারপরে হচ্ছে যে কি বললাম এই যে এই বড় বড় জাহাজ দা টাইটানিক দা কুইন মেরি অর্থাৎ এইগুলো বড় বড় নাম করা হচ্ছে জাহাজগুলো বড় বড় না যে কোনো সামুদ্রিক জাহাজের নামের পূর্বে দা বসবে সাধারণত পরীক্ষার খাতায় যেগুলো কমন জাহাজ নামগুলো পরিচিত সেইগুলোর পূর্বে পরীক্ষায় দেয়া থাকে এমন আনকমন কোনো কিছু দিবে না যেটা আচ্ছা এই কোন কিছু সংখ্যা সংখ্যা প্রকাশ করার জন্য যদি ইউনিট অর্থাৎ একক অর্থে ব্যবহার করা হয় আমরা কি বলি ডজন ডজন মানে কি অর্থাৎ বারোটায় এক ডজন অর্থাৎ কোনো কয়েকটা সংখ্যা মিলে যদি একটা নির্দিষ্ট একটা ইউনিট অর্থাৎ একক প্রকাশ করে তাকে বলা হয় তাদের পূর্বে দা বসবে ঠিক আছে যেমন এক্স আর সোল্ড বাই দ্য ডজনস ডিম হচ্ছে ডজনে বিক্রি করা হয় বা হালি হালি তো আর ইংলিশে নেই ডজন দিয়ে শুরু ডজনস ঠিক আছে এক্স আর সোল্ড বাই দ্য ডজনস ডজনস অর্থাৎ এই
12টায় এক ডজন অর্থাৎ এই 12টা মিলে এটা আছে ইউনিট প্রকাশ করে অর্থাৎ একটা শব্দ প্রকাশ করে ডজন অর্থাৎ এদের পূর্বে দা বসবে তারপর রিম রিম আছে কোয়ার ঠিক আছে এই যে এই পেপারস আর সোল্ড বাই দা কোয়ার অর্থাৎ খাতা হচ্ছে বা কাগজ হচ্ছে রিমে বিক্রি করা হয় কয় রিম ঠিক আছে হ্যাঁ কতটা 20টা এক রিম সম্ভবত এই ধরনের এই রিম বোঝালে অর্থাৎ 20টা কাগজ হচ্ছে যে এক রিম বোঝাচ্ছে ঠিক আছে এই ধরনের ইউনিট বোঝালে সেখানে দা হবে তারপরে আছে দেখো কোন ব্যক্তির নামের পূর্বে যদি গ্রেড থাকে ঠিক আছে কোন ব্যক্তির নামের পূর্বে গ্রেড থাকে যেমন আকবর দা গ্রেট অথবা দা গ্রেট আকবর ঠিক আছে গ্রেট থাকলে পারে তার পূর্বে দা বসবে তারপর আরেকটা বলি যেমন আলেকজান্ডার দা গ্রেট অথবা দা গ্রেট আলেকজান্ডার ঠিক আছে বিখ্যাত যোদ্ধা নাম করা একটাই সবাই জানে এদের পূর্বে দা বসবে ঠিক আছে দা চেঙ্গিস খান ঠিক আছে তারপরে দেখো প্রপার নাউন অর্থাৎ যেই নাম প্রপার নাউন মিন্স কি নির্দিষ্ট একটা নাম অর্থাৎ এই নাম সবাই জানে যে কাকে বোঝাচ্ছে এই নাম সেই নামের পূর্বে যদি অ্যাডজেক্টিভ থাকে ঠিক আছে সেই নামের পূর্বে অ্যাডজেক্টিভ থাকলে সেখানে কি হবে তার পূর্বে দা হবে যেমন দা ডায়মন্ড অফ আফ্রিকা আফ্রিকার পূর্বে দা বসবে না কিন্তু যখনই আফ্রিকার পূর্বে একটা অ্যাডজেক্টিভ বলা হচ্ছে দা ডায়মন্ড অফ আফ্রিকা ইজ ফেমাস অর্থাৎ আফ্রিকার যে ডায়মন্ড সেটার কথা বলা হচ্ছে আবার দেখো দা গোল্ড অফ আরাবিয়া ইজ ফেমাস দা গোল্ড অফ আরাবিয়া কোথায় আরবের গোল্ড অর্থাৎ আরবের স্বর্ণ হচ্ছে বিখ্যাত আচ্ছা এই কয় জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে আর জাতি বা সম্প্রদায় নামের পূর্বে দা বসে যেমন দা রিচ ধনী সম্প্রদায় দা পুয়ার দরিদ্র সম্প্রদায় দা মুসলিমস মুসলিম সম্প্রদায় দা বুদ্ধিস্ট বৌদ্ধ সম্প্রদায় দা খ্রিস্টান খ্রিস্টান সম্প্রদায় ঠিক আছে এরকম সম্প্রদায়ের পূর্বে দা বসবে সুপ্রিয় শিক্ষার্থী আমাদের এই আজকের সময় এখনই শেষ হয়ে যাচ্ছে আশা করি তোমরা এই আর্টিকেলটা দেখেছো আমাদের পরবর্তী যে দিন হবে আমরা এই আর্টিকেল না যে আমরা পরবর্তী দিন টেন্সের উপরে যাব বিভিন্ন প্রকার টেন্স নিয়ে আলোচনা করব আর তোমাদের বইটা আমরা সামনে গ্রামারটা পড়ানো হয়ে গেলে তারপরে বই কিনতে বলবো আর সুপ্রিয় শিক্ষার্থী তোমাদের সবার জন্য শুভকামনা রইল সবাই ভালোভাবে লেখাপড়া করবে আর যেহেতু স্বাভাবিক ক্লাস হচ্ছে না সুতরাং তোমাদের জন্য এই নির্দেশনা থাকবে ওকে স্যার আসসালামু আলাইকুম স্যার আসসালামু আলাইকুম স্যার ভালো থাকবেন আসসালামু আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম সবাইকে ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম স্যার ছবি তুলেনি সবাই বের হও না রুম থেকে প্রিয় শিক্ষার্থী তোমাদের সবার জন্য দোয়া থাকবে সবাই সবার জন্য দোয়া করবে সবাই বাসায় লেখাপড়া করবে অর্থাৎ যেগুলো দেয়া হয় এটা তোমরা ছবি তুলে রাখবে